বেসনের মধ্যে কোট করলে হয় বেগুনি, আর এটা চালের মধ্যে কোট করছি, তাই এটা বেগুন ফ্রাই। তো বেগুনটাকে ভেজে নিয়েছি, আর হলো অনেক ক্রিস্পি, অনেক মজাদার হয়েছে। তো ছেলে টিফিনের জন্য এগুলো সব করতে হয় দুপুরবেলায়। তারপরে হলো কাঁকরোল দিয়ে পাকোড়া বানিয়েছি। তো হলুদ, মরিচ পাউডার, চাট মশলা, জিরা আর চালের গুঁড়ো দিয়ে হালকাভাবে একটু পানি দিয়ে ওইটারে ভেজে নিব। তো এরকম ছোটা ছোটা থাকবে, তাতে অনেক ক্রিস্পি হয় আর খেতেও মজা লাগে। তো কাঁকরোল শরীরের জন্য অনেক উপকারী, তাই ইদানিং বাচ্চাটার জন্য টিফিনে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।